দিন পরেই আমার ফেসটা দেখতে পাচ্ছ, কারণ আমি মিনময়দা হতে চাই টাইম পাস করার জন্য। বাবু চুপচাপ। হোয়াটসঅ্যাপ গাইস, ওয়েলকাম ব্যাক টু নিউ ব্লগ। আর আজকে ব্লগ আমরা ফুল মাস্তি করার চেষ্টা করব। সো ফাইনালি যাওয়া যাক। অনেকদিন পরেই আমার ফেসটা দেখতে পাচ্ছ, কারণ আর ব্লগ টলগ ছাড়ি না। ভিউ আসে না, কি ছাড়ো, তোমরা দেখতেই চাও না। যদি দেখতে চাও তা এখন সুশান্ত ব্লগ আছে, তার ব্লগটা দেখতে পারো। একদম খুব ভালো ব্লগ করে। আর অ্যাকচুয়ালি ব্লগ আসবে, কোথাও ঘুরতে গেলে তো আসবে। আমরা কোথাও ঘুরতে যাই না, আমরা কোথাও ঘুরতে যাই না আর ব্লগ হয় না। তো ব্যাপারটা হয়েছে আজকে ঘুরতে বেরিয়েছি, তো ব্লগ শুরু হয়ে গেছে, এটাই হচ্ছে ব্যাপার। আর সাথে অনেকেই আছে, দেখাতে গেলে তোমাদের অনেক সময় লাগবে। এক এক করে ছবি পাঠিয়ে দেবো সাইডে, পছন্দ হলে এই যে আমার বন্ধুরা সব যাচ্ছে। এখন সন্দীপ রায় খেলা করছে, খুব ভালো খেলা, ক্রিকেট খেলায় খেলো বন্ধু। আমরা আসছি এখন, যাবি এই সাইডে। হাই গাইস আর বাই গাইস কিছু বলতে নেই। হে হোয়াটসঅ্যাপ না, হে হোয়াটসঅ্যাপ মিনময়দা। তো আজকের আমি মিনময়দা হতে চাই, কি করতে হবে? হে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। তো ব্যাপারটা হয়েছে হে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ। আজকে আমার মানে কি বলবো, খুব একটা আলাদা লেভেলে এক্সাইটেড লাগছে। কারণ হচ্ছে আজকের আমাদের মার্কেট, ব্লগটা শুরু করে মার্কেটে দিয়ে যাচ্ছে। অনেক লোকেই দেখছে, কিছু করার নেই, দেখবে তো কী হচ্ছে, দেখবে আর জ্বলবে। আর আমি একাই বকে যাই। আমাদের এইটাই হচ্ছে এখানকার স্থানীয় কি বলে এটা, গেম। এটা মানে বিকেলে টাইম পাস করার জন্য। তো গাইস, আমরা বাজার দিকে যাচ্ছি, আর আমরা অনেকেই আছি, দেখতে পাচ্ছ। খুব শীঘ্রই বাজারে আমাদের বিখ্যাত দোকানদার, দোকানে কাস্টমার আসবে। যদি ভিডিওটা দেখতে পারো, মঠবাড়ির যে কজন আছে এই দোকানে কাস্টমার আসবে, কারণ যেন একটু আমার কাকার জন্য ভিডিও বানাবো। মানে এইটা আমাদের মার্কেট। এটা আমাদের মার্কেট না, মার্কেট ওপার না, এটা আমাদের মার্কেট। আর এমনি সবজি মার্কেট ওই side। সত্যি সুশান্ত আমাকে একটা ভালো জিনিস দেখালো। হচ্ছে ব্যাপারটা হচ্ছে সবজি মার্কেট বলতে আজকের হচ্ছে কি বার, শুক্রবার, তার জন্যে আজকে সবজি মার্কেট বসেছে। আর আমরা কেনাকাটা হয়ে গেছে, মানে কিছু এক সপ্তাহ না 3 দিনের বাজার কেনা হয়ে গেছে। আবার সামনে মঙ্গলবারে বাজার, মঙ্গলবারে আসবে বাজার, সবাই মিলে খাবে। তো এইটাই হচ্ছে গাইস, আমাদের সঙ্গে আরেকজন ইম্পর্টেন্ট লোক, এটা আমাদের ছোট ভাই, যার নাম আমার ছোট ভাই নামে বিখ্যাত। খুব লজ্জা পায় ছোট ভাই। তো ছোট ভাই কিছু বলো, কিছু বলো, কিসের ভয়? আমার ভয় করি না, আমার নুনু নেই। তো ব্যাপারটা হয়েছে ছোট ভাইয়ের ছোট নুনু কথা বলতে একটু লজ্জা পাচ্ছে। তো আমাদের ক্লাবের কিছু সদস্যরা আমার সঙ্গে যোগ দিচ্ছে। তো সদস্যরা যোগ দিতে গেলে আমাদের পিছনে লাইন দিতে হবে। তো পিছনে লাইন দেবে, এবার ওরা ওই যে কদিন বসে আছে 6 আর 4 10 জন। তো এখন বাজে 6টা 5, আর ব্যাটারি খুব লো। তার আগে তোমরা যদি যোগ দিতে পারো, তোমাদের নামে 1 কোটি করে বেঁধে গেছে। ওই দেখো হাই গাইস করছে, হাই গাইস। সো গাইস, আমাদের সঙ্গে আরেকজন যোগ দিয়েছে, কালীবাবু। এখন জিমন্যাস্টিং করে দেখাও, করতে হবে। জিমন্যাস্টিং করে হাত ভেঙে গেছে নাকি দুবার। সেটা না হাত ভাঙা, ব্যাপারটা হচ্ছে এক্সপিরিয়েন্স যত হবে তত হাত ভেঙে যাবে, অসুবিধা হবে। কালীবাবুর একটু এক্সপিরিয়েন্স হয়েছে, আর করে না। আমাদের ইন্টারভিউটা দেবে কালীবাবু। ভালো তো? একদম কালীবাবু সবসময় হ্যাপি থাকে, ভালো থাকে। কালীবাবু জিমন্যাস্টিং করে, খুব ভালো জিমন্যাস্টিং করে দেখাবে এক্ষুনি। কালীবাবু আসে না, ওই বন্ধুই থাক ভাই। সো গাইস, আজকের ভিডিওর ফুল ক্রেডিট রমেনের, অর্থাৎ এমো ব্লগারের। আর তোমরা যদি এমো ব্লগারের ভিডিও দেখতে চাও, তো তোমরা ডিসক্রিপশনে থাকা লিঙ্কে ক্লিক করতে পারো। ঠিক আছে, আজকে ব্লগটা
রাত্রের আগে শেষ করতে হবে, কারণ রাত্রে হয়ে গেলে আর শেষ দেখতে পাবে না। তো ব্যাপারটা হয়েছে, আর কি বলবো, শুভরাত্রি। আর যাওয়ার আগে একটু লাইক করে দেবে, সাবস্ক্রাইব করবে অবশ্যই, কারণ সাবস্ক্রাইব করলে সুশান্তের ব্লগ দেখতে হবে। সো ফাইনালি ভিডিওটি এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষায় থাকুন। থ্যাংকস ফর ওয়াচিং। বাই বাই। ওই জন্য তো এইভাবে ধরবে। ওই ধরলে কি যাও না, না এইভাবে ধরলে পুলিশ চলে আসবে। এবার ধরবি, বলবি যাবলার সামনে যদি কোনো ম্যানটাকে ইয়ে করে দিবি, তাহলে আর কিছু না। এই ট্রেনিং চলছে এখন। ও